নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্সের ফ্রেন্ডস পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপের কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো তোমাদের টাইপিং নিয়ে। বেশ কিছু ক্যান্ডিডেট আমাকে কোয়ারিজ করছিল যে টাইপিং টেস্ট আবার নতুন করে হতে পারে কিনা এবং কেন হতে পারে। তো কিছু ক্যান্ডিডেটকে আমি অবশ্যই কমেন্টে ডাইরেক্টলি অ্যান্সার করে জানিয়েছি, কিন্তু ওভারঅল কোশ্চেনগুলো তো বেশি করে আসছে, তার জন্য ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের সামনে। আর একটা ইম্পর্টেন্ট আপডেট তার সাথে তোমাদের একটা দিয়ে দেবো যে ক্যান্ডিডেট কিন্তু কিছু ক্যান্ডিডেট আছে যারা টাইপিং টেস্ট কিন্তু কোনোভাবেই দিতে পারেনি, সেটা তাদের কোনোভাবে ফল্ট নয়। অর্থাৎ কম্পিউটার টাইপিং যখন তারা দিতে বসেছে তখনই কিন্তু কম্পিউটার তাদের সুইচ অফ হয়ে গেছে, বা কম্পিউটারের সফটওয়্যারের প্রবলেম হয়েছে, কিবোর্ডের প্রবলেম হয়েছে, কিবোর্ডের যে তারা কম্পিউটারের যে ইনভিজিলেটর ছিল তাদের জানানোর পরও তারা কোনো স্টেপ নেয়নি। পরবর্তীকালে তারা যখন আরও উচ্চ কমিটির কাছে যায়, বা তাদের যে হাই লেভেল অথরিটি রয়েছে তাদের কাছে যখন যায়, তখন তাদের কাছ থেকে তারা কি জবাব পেয়েছে তার বিস্তারিত তোমাদের জানাবো। কিন্তু তার আগে জানাবো, যারা চ্যানেলটিকে নতুন ভিজিট করছো, সরকারি চাকরি প্রত্যেক মুহূর্তের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে অ্যাড হয়ে যাও। 1,500-এরও বেশি ক্যান্ডিডেট টেলিগ্রামে অ্যাড হয়ে গেছে। আজকে রাত্রেই আমরা লাইভ ক্লাসেস নিয়ে আসছি কারেন্ট অ্যাফেয়ার্সের। খুব শীঘ্রই সম্পূর্ণ জিকে জিআই ম্যাথ প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে। আরআরবি এনটিপিসি গ্রুপ ডি এবং রিসেন্টলি তোমরা জানো কনস্টেবলের প্রিলি হয়ে গেছে, এরপর মেইন এসআইয়ের মেইন প্রত্যেকটার জন্য তোমরা আপডেট সেখান থেকে ফ্রিতে পেয়ে যাবে। টেলিগ্রামে অ্যাড হয়ে যাও, ফ্রিতে যে কোনো ভিডিও পিডিএফ ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, ক্লার্কশিপের কিন্তু প্রবলেম ক্যান্ডিডেটদের পিছু ছাড়ছে না। 99% ক্যান্ডিডেটদের কিন্তু ক্লার্কশিপের যে টাইপিং সেটা কিন্তু নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। ব্যতিক্রমী কিছু ক্যান্ডিডেট যে তাদের প্রবলেমটা খুবই সিরিয়াস একটা প্রবলেম। তোমরা সকলেই জানো যে তোমরা যতক্ষণ না পর্যন্ত সিলেকশন হচ্ছে তোমরা সকলেই একই লেভেলে রয়েছো যারা কম্পিউটার টাইপ টেস্ট দিয়েছো। কিন্তু এখন সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে কিছু ক্যান্ডিডেট আছে আমার সাথে পার্সোনালি তাদের কন্ট্যাক্ট হয়েছে, এবং মোটামুটি হাতে গোনা 21 থেকে 25 জন মতন ক্যান্ডিডেট রয়েছে যাদের কিনা টাইপিং টেস্টের প্রচুরভাবে প্রবলেম তারা ফেস করেছে। অর্থাৎ তারা যে সিস্টেমে বসেছে সেই সিস্টেম হঠাৎ করে অফ হয়ে গেছে, কারোর কোনোভাবে তাদের যে কিবোর্ড ছিল সেই কিবোর্ডের যে ক্যাপস লক অটোমেটিক অন হয়ে থাকছে, তাদের যে ব্যাক স্পেস সেটা কাজ করছে না। এরপরে তারা যখন ইনভিজিলেটর যারা অ্যাটেন্ডেন্ট ছিল, তারা তোমাদের হেল্পার ছিল কম্পিউটারের টাইপিংয়ে তোমাদের হেল্প করার জন্য, কম্পিউটারের সিস্টেমে কোনো প্রবলেম হলে তাদের জানানোর পরেও কিন্তু তারা পরবর্তীতে তাদের যে হায়ার অথরিটি আছে তাদের কাছে নিয়ে যায়, এবং নিয়ে যাওয়ার পরেও কিন্তু তারা বিনম্রভাবে তাদের হায়ার অথরিটিকে ক্যান্ডিডেটরা আবেদন করে যে স্যার আমাদের একটা অন্তত সুযোগ দিন। কিন্তু তারা কোনোভাবেই তাদের কথায় কর্ণপাত করেনি, তারা কিন্তু তাদের ডাইরেক্ট রিফিউজ করে দিয়েছে, এবং তারা বলেছে যে আমাদের কাছে আর কিছু করার নেই। তো এখন ফ্রেন্ডস কথাটা হচ্ছে যে যদি ক্যান্ডিডেটদের আমি পার্সোনালি ফিল করি যে ধরো যে সমস্ত ক্যান্ডিডেটরা ডিভি স্কিপ করেছিল, আমি ডিভি থেকে শুরু করবো, যে সমস্ত ক্যান্ডিডেটরা ডিভিতে অ্যাটেন্ড করেনি প্রথমে, তারা কোনোভাবে জানতে পারেনি, কোনোভাবে সুযোগ পায়নি, সেই কারণে কিন্তু পিএসসি তাদের আবার সুযোগ দিয়েছে যে তারা যাতে ডিবি করতে পারে। তো পরবর্তীতে আমরা জানি প্রথমে 22 জন, তারপরে আরও 2 জন, অর্থাৎ টোটাল 24 জন ক্যান্ডিডেট কিন্তু পরবর্তীতে ডিভিতে চান্স পেয়েছে, সেকেন্ড টাইম ডিভির জন্য চান্স পেয়েছে, যেটা কিন্তু আদৌ পিএসসি বলা ছিল না। পিএসসি শুধুমাত্র তাদের জন্য তাদের অ্যাপ্লিকেশন তারা যথেষ্টভাবে পিএসসিকে তাদের ব্যাপারে যে তাদের যে প্রবলেম সেটাকে জানাতে সক্ষম হয়েছে, যে কারণে পিএসসি কিন্তু তাদের সেকেন্ড চান্স দিয়েছিল ডিভির জন্য। কিন্তু এখন কথা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটরা যাদের কম্পিউটার সিস্টেমের প্রবলেমের কারণে টাইপিং টেস্ট দিতে পারো না, তাদেরকে একটা সুযোগ দেওয়া উচিত নয়? তোমরা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাও আজকে যদি এই ঘটনাটা তোমাদের সাথে হতো তাহলে কি তোমরা জিনিসটাকে মেনে নিতে পারতে? তো যে সমস্ত ক্যান্ডিডেটরা টাইপিং টেস্ট দিতে পারেনি তারা পরবর্তীকালে পিএসসি অফিসে গেছে, পিএসসিকে লিখিত অভিযোগ জানিয়েছে। পিএসসিও কিন্তু আশা দিয়েছে যে কোনো একটা ব্যবস্থা করবে, কিন্তু এখনও পর্যন্ত আজকে প্রায় 3 থেকে 4 দিন অতিক্রান্ত, এখনও পর্যন্ত কিন্তু পিএসসি কোনো রকম সদুত্তর বা কোনো নোটিশ কিন্তু পিএসসি প্রকাশ করেনি। তো ভিডিওটাকে আমি সকলের কাছে আবেদন করব যে তোমরা যত জায়গায় যত গ্রুপ আছে সব গ্রুপের মধ্যে ভিডিওটা শেয়ার করো, এবং ইউটিউবারদের কাছেও বলবো যারা আমার ভিডিওটা দেখো তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো যে অন্তত তোমরা ভিডিও টপিকটাকে তোলো। যে সমস্ত ক্যান্ডিডেটরা কম্পিউটার টাইপ টেস্ট দিতে পারেনি কম্পিউটার সিস্টেমের প্রবলেমের কারণে, কম্পিউটারের যে কোনো প্রবলেমের কারণে, কিন্তু ফলটা তাদের ছিল না, তো তাদেরকে একবার উচিত নয় টাইপিং টেস্টে চান্স পাওয়া? তোমরাই বিচার করে জানাও, এবং কমেন্ট বক্সে অবশ্যই উত্তর লিখতে ভুলবে না। এই কারণে কিন্তু ক্যান্ডিডেটদের মধ্যে একটা কনফিউশন আসছে, অনেকেই বলছে টাইপিং টেস্ট দিতে পারেনি সেই কারণে টাইপিং টেস্ট ক্যান্সেল হতে পারে। দেখো ফ্রেন্ডস, টাইপিং টেস্ট কোনোভাবেই ক্যান্সেল হবে না। এই সমস্ত কথাবার্তা একদম একদম ভুয়ো কথাবার্তা। যে সমস্ত ক্যান্ডিডেটরা টাইপিং দিতে পারেনি হাতে কোনো 21 থেকে 25 জন, তাদের অন্তত একবার সুযোগ দেওয়া হোক, তারা যেন টাইপিংটা দিতে পারে। সেখানে তারা পাশ করলে বা ফেল করলো, তাদের সাথে কেন ইনজাস্টিস হবে? তো এটাই হচ্ছে আমার আজকে ভিডিও টপিক ছিল, তাদের কথাটা উত্থাপন করার আমার খুবই দরকার ছিল, কেননা এটা আমি আমার পার্সোনাল প্রবলেম বলে মনে করি। আজকে যদি আমি ক্যান্ডিডেট হতাম আমিও কিন্তু ভুক্তভোগী হতাম।